কি শুনতে পাও আমার কান্না, শুনতে পাও আমার নীরব আর্তনাদ, দেখতে কি পাও না আমার অট্টহাসির আড়ালে চোখের জলে ভেজা ঠোঁটকে, দেখতে কি পাও না আমার চোখে তোমায় খোঁজার চঞ্চলতা, বুঝতে কি পারো না আমার প্রতিটা কথার আড়ালে তোমায় না পাওয়ার ব্যথা। হারিয়ে গেছে সেই চৈত্র সন্ধেগুলো, যেই সন্ধেগুলোর জন্য আমার চোখ দুটো আকুল হয়ে থাকতো তোমায় দেখবে বলে। তুমি নেই আজ আর আমার পথে, তবে ফেলে যাওয়া ব্যথা, হ্যাঁ তবে তোমার ফেলে যাওয়া ব্যথা, স্মৃতি, কান্না, প্রেম, অবহেলা, আঘাত, নিঃসঙ্গ বিকেল, একাকিত্বতার লড়াই, ভেজা চোখ আর ঠোঁটের কোণে লুকিয়ে রাখা ব্যথা, হাসির আড়ালে লুকিয়ে রাখা অসহ্য নীরব চিৎকার, আর হাজার আলোর মাঝে আমার এই আধার করা জীবনটা আজও রয়ে গেছে। সবই আছে, শুধু তুমি নেই, তুমি নেই চৈত্র সন্ধে পরনিঃসঙ্গ, তুমি নেই বৈশাখের বিকেল আমায় ডাকে, তবে একাকিত্বতা লড়াইয়ের মাঝ থেকে আমায় ডাকে। তুমি কি সত্যি নেই নাকি আছো আছো, শুধু আমি দেখতে পাচ্ছি না, কি জানি আছো নাকি হারিয়ে গেছো অনেক দূরে, যেই দূরে চলে গেলে খুঁজে পাওয়া যায় না, উপলব্ধির মন থাকলে উপলব্ধি করা যায়। আমি উপলব্ধি করতে পারি, আমি আমি তোমায় উপলব্ধি করতে পারি, তবে প্রকৃতির মধ্যে, ফুলের মধ্যে, ফলের মধ্যে, রবি ঠাকুরের গানের মধ্যে, আমার বইয়ের মাঝে রাখা শুকিয়ে যাওয়া গোলাপের মধ্যে আমি তোমায় উপলব্ধি করতে পারি, অনুভব করতে পারি তোমার গন্ধ আমার ঠোঁটে, আমার ঘাড়ে, আমার নিঃশ্বাসে, আছে সবই আছে, শুধু তুমি নেই।